নাম এবং রোল নম্বর দিয়ে প্রবেশ করতে হবে প্লিজ 139 যারা নাম এবং রোল নম্বর দিয়ে প্রবেশ করবে তারাই এলাউড হবে ক্লাস আই গেট ইউ দ্য নেম অফ দ্য বুক প্লিজ নো সাইড টক কথা যে বলবো তাকে রিমুভ করে দেওয়া হবে দ্য প্রিভিয়াস ক্লাস আই গেভ ইউ দ্য নেম অফ দ্য বুক দ্যাট উইল বি কভার্ড ইন দ্য হোল ইয়ার the whole 2 years first paper and second paper amra di ajke amra class ta shuru korbo please keep silence acha verb let's start with verb make any english sentence what you need is verb without verb no english sentence can be formed That means if you are to make any English sentence, what you need is verb. Verb sa English bakko gathon hote parna. On 68, please don't make noise. Asif Ahmed. Acha. Verb sara kono bakko hote parna. Acha 200. 200 ke admit korchi ar 184. 184. 284. 400 and 84 and 200 okay on 75 on 22 on 75 on 22 আগে একবার প্রকাশ প্রবেশ করতে on 75 তারপরে On 25. On 28. Acha. Dekhe ache kichu seleme bairer seleme ekhane porbesh kore disturb kore. Ei karone tomader age roll number niye neya holo. Ki jara roll number niye tarpor entry dewa hocche. Kichu kichu seleme roll number dey nei tader ami admit korchi na. Ekta hocche Mahina Ahmed, Tariyar Hussain Siam, Adnan Jubair, Alamin. Edike roll number diye porbesh korte hobe. Roll number on 60 allowed to all sir 128 sir this on 60
আচ্ছা জিজ্ঞেস করতে হবে না, আমি রোল নাম্বার দেখে তারপর অ্যাডমিট দিচ্ছি। তারপর 197, okay, let's start our class. Verbs. Verbs can be classified in many ways depending on how they are used in a sentence. একটা সেন্টেন্সে কিভাবে ব্যবহার হয় তার উপর ভিত্তি করে ভার্বকে আমরা তিন ভাবে মূলত ভাগ করতে পারি। Verbs can be classified in many ways. Three main types are verb to be. Verb to be denotes a state. And another one is verb to have. Example, যেমন I am a teacher. আমি যদি বলে I am a teacher, এটা দ্বারা কি বোঝাচ্ছে? আমার একটা অবস্থা ইন্ডিকেট করছে। So we use verb to be to denote a state. মানে একটা অবস্থা বোঝাতে আমরা verb to be ব্যবহার করি। আচ্ছা, we use verb to have to denote a position. To denote a position. On 75, please no, don't make noise. Verb to have, we use verb to have to denote a possession. যেমন আমি যদি বলি, একটা উদাহরণ আমরা লক্ষ্য করি, example, I have a pen. আমার একটা কলম আছে, that means I possess a pen. So it is called possession. To denote a possession, we use verb to have. And then comes verb to do, that means action verb. Verb to do denotes an action. Verb to do denotes an action. 10 minutes is over. 10 minutes পর কাউকে আর এলাও করা হবে না। 10 মিনিটের মধ্যে তোমাদের আসতে হবে। এই যে আদনান জুবায়ের যারা আছো, রোল নাম্বার দিয়ে প্রবেশ করতে হবে, আদারওয়াইজ ইউ উইল নট বি এলাউড টু মাই ক্লাস। শাহরিয়ার হোসেন, আমি নামটা লিখে নিচ্ছি, এরপর থেকে আর এলাও করা হবে না। শাহরিয়ার হোসেন সিএম, শাহরিয়ার নাম রোল করতে বেশি সময় দেবে না। তোমাদের রোল নাম্বার কিন্তু দেয়া হচ্ছে না, প্রেজেন্ট হচ্ছে না, তোমরা এরপরে রোল নাম্বার দিয়ে প্রবেশ করতে হবে। আচ্ছা, ওদেরকে লিভ নিয়ে, কেউ যদি পরিচিত থাকে লিভ নিয়ে আবার রোল নাম্বার দিয়ে প্রবেশ করতে বলো। আচ্ছা, okay, verb to do denotes an action. Example, I teach students. To khyal karo, the verb can be classified in three ways. Tin bhabe verb ke bhag kora jete pare. Number one, verb to be. Number two, verb to have. And verb to do. Amra bastob jibone ei tin dhoroner verb. Verb to do denotes a state. Verb to have denotes a position. And verb to do denotes an action. That means একটা action থাকবে। যেমন আমরা প্রথম বাক্যে যেটা দিয়েছে, I am a teacher, এটা আমার একটা অবস্থা বোঝাচ্ছে। I have a pen, মানে আমি, I possess a pen, that means আমার একটা কলম আছে, that means এটা possession বোঝাচ্ছে। And I teach students, here there is an action and the action is teach. তাহলে verb can be classified in three ways. কি কি কেউ বলতে পারবা যে what are the verbs? And then comes subject. কারণ আমরা জেনেছি যে to make any English sentence, what you need is verb. And then you need a subject. That means যেটা ভার্বের আগে বলবে। এবং subject can be of two types. Active subject and passive subject. Passive subject. একটু খেয়াল করতে হবে যে আমি আমি যেগুলো দিচ্ছি এগুলো কিন্তু বইতে এভাবে নেই, আমি আমার নিজস্ব হইতে ট্রাই করছি যাতে তোমরা ফ্রি হ্যান্ড রাইট লিখতে পারো। ইউ আর এবল টু রাইট ফ্রি হ্যান্ডেড, দেন ইউ উইল বি এবল টু গেট গুড মার্কস ইন ইংলিশ। ডোন্ট ডিপেন্ড অনলি অন মেমোরাইজিং অ্যান্সার উইদাউট আন্ডারস্ট্যান্ডিং, প্লিজ ট্রাই টু রাইট ইউর সেলফ। ইফ ইউ রাইট সেন্টেন্স কারেক্টলি, দেন ইউ উইল গেট গুড মার্কস। তো আমরা একটা বিষয় খেয়াল করতে হবে যে আমি আগে বলেছিলাম মনে হয় অ্যাডমিট অন 89, আজকে আমি দিচ্ছি, এরপরে 10 মিনিট পরে আর কাউকে এলাও করা হবে না। অন 89, 10 মিনিট খেয়াল করতে হবে, 10 মিনিট তোমাদের 10 মিনিটের মধ্যে সব দিয়ে দেওয়া হবে। আচ্ছা, আমরা অ্যাক্টিভ সাবজেক্ট আর প্যাসিভ সাবজেক্ট, সাবজেক্ট ক্যান বি অফ টু টাইপস, দে আর অ্যাক্টিভ সাবজেক্ট দ্য নাউন that can do or is able to do the action of the finite verb. Finite verb সম্পর্কে আমরা পরবর্তীতে আলোচনা করব।
The noun that can do or is able to do the action of the finite verb of the respective sentence is called active subject. যেমন একটা উদাহরণ আমরা লক্ষ্য করলে বুঝতে পারবো যে এখানে দ্য ম্যান ওয়ার্কস হার্ড। আচ্ছা, ক্যান এনি ওয়ান অফ ইউ টেল মি হুইজ অন ইজ দ্য অ্যাকশন ভার্ব হিয়ার? এখানে ভার্ব কোনটা? এইবার কি ভার্ব কোনটা? ওয়ার্ক, রাইট, অ্যাকশন। তাহলে এটা কি ভার্ব টু ডু না ভার্ব টু বি না ভার্ব টু হ্যাভ? দ্য ভার্ব টু হ্যাভ, না ভার্ব টু ডু। কি দ্য ম্যান করা সম্ভব না? তাহলে action of the respective sentence is done by the related noun, that noun is called active subject. Okay, then come passive subject. Passive subject, eta janlo eta amra parbo. Passive subject hocche the noun that doesn't do or is not able to do the action of the finite verb of the respective sentence is called passive subject. যদি ওই ভার্বের কাজ করতে না পারে তখন এটাকে আমরা বলি প্যাসিভ সাবজেক্ট। যেমন এখানে একটা উদাহরণ দেখি, এ পেন ওয়াজ বট ইয়েস্টারডে। আচ্ছা, এই বাক্যে অ্যাকশন কোনটা? হুইচ ওয়ান ইজ দ্য অ্যাকশন? কথা শোনা যাচ্ছে না, অ্যাকশন কোনটা এই বাক্যে? এ পেন ওয়াজ বট ইয়েস্টারডে, এখানে অ্যাকশন কোনটা? বট, হিয়ার দ্য অ্যাকশন ইজ বট, past participle form of buy, তাই না? তাহলে action তো হচ্ছে buy, the past participle form of buy. এই এখনো প্রবেশ করলে তো সমস্যা, 208 282, প্লিজ এরপরে আর দেরি করবো না, প্রথম দিকে আমি অ্যালাউ করে দিচ্ছি 282 208 আর 282 208। আচ্ছা, তারপরে 209, বাকি যারা আসুন আসু, যারা রোল নাম্বার দিয়ে প্রবেশ করে নাই তাই আমি অ্যালাউ করলাম না। আচ্ছা, ওকে। আচ্ছা, এখানে আমরা দেখো, এখানে এ পেন ওয়াজ বট ইয়েস্টারডে, হিয়ার দ্য অ্যাকশন ইজ বট, দ্যাট ইজ পাস্ট পার্টিসিপল ফর্ম অফ বাই, তাই না? আচ্ছা, এই অ্যাকশনের সাবজেক্ট কোন আছে? এ পেন, এ পেন একটা বস্তু, এ পেন কি বাই এর কাজ কখনো করতে পারবে বা করার সক্ষমতা আছে? না, তাহলে অবশ্যই আমরা নির্দ্বিধায় বলতে পারি হিয়ার দ্য এ পেন ইজ এ প্যাসিভ সাবজেক্ট। আমরা কিন্তু রাইট ফর্মস অফ ভার্বে যাব, আমরা গতানুগতিক যে বইগুলো আছে আমি একটা শিখাবো, কয়েকটা ক্লাসে একটু মনোযোগ দিয়ে করতে হবে যে আমাদের টোটাল সিস্টেমে ইংরেজি শিক্ষায় কিছুটা গলদ আছে, মূলত আমাদের বেসিক গোলমাল আছে। আমি ভিন্ন ওয়েতে করাবো, যেটা আসলে কোনো বইতে এভাবে আছে হয়তো বা ভিন্নভাবে খেয়াল করতে হবে। তো এখানে অ্যাকশন ইজ বট আর সাবজেক্ট হিসেবে আছে পেন, দ্যাট ক্যান ডু দ্য অ্যাকশন অফ দ্য রেসপেক্টিভ সেন্টেন্স, এই বাক্যের ভার্বের কাজ নিজে করতে পারে না, সো এ পেন ইজ a passive subject. আবার দ্বিতীয় বাক্যে আমরা খেয়াল করি, the man is helped by me, এখানে action কোনটা বলো তো? help, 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 need, roll number 215 বলো, help, action এখানে help, তাই না? then action is past participle form of help. আচ্ছা, অ্যাকশন হেল্পের আগে সাবজেক্ট হিসেবে আছে কি দ্য ম্যান, তাই না? স্যার,
দামেন দামেন তো অবশ্যই হেল্পের কাজ নিজে করতে পারে পারে না জি স্যার পারে স্যার পারে দামেন ওয়াজ টু বি অ্যান অ্যাকটিভ সাবজেক্ট অ্যাকটিভ সাবজেক্ট হওয়ার কথা ছিল তাই না যেহেতু এই অ্যাকশনটা দামেন করতে পারে বা করার সক্ষমতা আছে সুতরাং দামেন ওয়াজ টু বি অ্যান অ্যাকটিভ সাবজেক্ট কিন্তু আমরা বাক্যটা আবার একটু পড়ে দেখি দা ম্যান ইজ হেল্পড বাই মি অর্থ কি আমি আমার দ্বারা আমার দ্বারা তাহলে এই অ্যাকশনটা কার দ্বারা সম্পাদিত হয় মানে মি দ্বারা সম্পাদিত হয় তাহলে অবশ্যই দা ম্যান নিজে কাজটা করে না তাহলে দা ম্যান এখানে প্যাসিভ সাবজেক্ট স্যার প্যাসিভ সাবজেক্ট হচ্ছে যে করে না অন্য কেউ করে দেয় রাইট এখানে আমরা আমাদের সাবজেক্ট এট ফার্স্ট উই হ্যাভ টু ফাইন্ড আউট দা সাবজেক্ট এন্ড উই হ্যাভ টু ফাইন্ড আউট হোয়েদার দা সাবজেক্ট ইজ অ্যান অ্যাকটিভ সাবজেক্ট অর প্যাসিভ সাবজেক্ট হ্যাঁ ওকে স্যার এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমরা যখন রাইট ফর্ম অফ ভার্বস পড়ব ইনশাআল্লাহ তোমাদের বই পড়তে হবে না একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করো এটাই হয়ে যাবে তাহলে আমরা সাবজেক্ট সম্পর্কে কি ক্লিয়ার করা সম্ভব না সো এ পেন ইজ এ প্যাসিভ সাবজেক্ট কিন্তু দুই নম্বরে একটা কনফিউশন আছে কনফিউশনটা হচ্ছে এখানে সাবজেক্ট হিসেবে দা ম্যান সাবজেক্ট হিসেবে আছে কি দা ম্যান ক্যান অবভিয়াসলি ডু দা অ্যাকশন অফ দা রেসপেক্টিভ সেন্টেন্স মানে এই বাক্যের ভার্বের কাজ অবশ্যই করতে পারে কিন্তু সমস্যা যখন আমরা দেখলাম বাই মি আছে বাই মি বলতে বোঝাচ্ছে যে অ্যাকশনটা মি এর দ্বারা করা হয় আমার দ্বারা করা হয় তাহলে দা ম্যান হচ্ছে প্যাসিভ সাবজেক্ট তাহলে আমাকে প্রথম এক্সাম্পলটা একটু বুঝলে ভালো হবে কত নম্বর প্রথম এক্সাম্পলটা একটু আরো একটু বুঝলে ভালো হবে সাবজেক্ট হিসেবে কি আছে বলো এ পেন ওয়াজ বট সাবজেক্ট কি এ পেন এ পেন আচ্ছা এ পেন কি হ্যাঁ বলো এখানে বারবার অ্যাকশন হচ্ছে বাই এই বাই এর কাজ কি পেন কখনো করতে পারে না স্যার আমরা নির্দেশ বলে দিতে পারি এখানে সাবজেক্টটা হচ্ছে প্যাসিভ সাবজেক্ট আচ্ছা স্যার তার মানে কি স্যার যে যেই সাবজেক্টটা নিজের কাজ নিজে করে সেটা হচ্ছে অ্যাকটিভ আর যেটা আরেকজনের ওই বাক্যের মধ্যে যে ভার্বটা থাকবে ওই ভার্বের কাজ যদি করতে পারে বা করার সক্ষমতা থাকে তখন আমরা ওইটাকে বলি অ্যাকটিভ সাবজেক্ট আর যদি না পারে যদি না পারে তাহলে প্যাসিভ সিম্পল কথা তাহলে আমাদের প্রথমে বের করতে হবে যে হোয়েদার দা সাবজেক্ট ইজ অ্যান অ্যাকটিভ সাবজেক্ট অর প্যাসিভ সাবজেক্ট হ্যাঁ রবীন্দ্রনাথের কবিতা শুনেছো না এই দেখিতে গিয়েছি পর্বতমালা দেখিতে গিয়েছি সিন্ধু তো আমাদের কথা হচ্ছে দূরে অস্পষ্ট কি আছে তার চেয়ে কাছে যেটা আছে ওইটাকে স্পষ্ট ভাবে দেখাই ভালো তো আমরা যখন লেখাপড়া শিখবো তখন আমরা যতটুকু শিখবো আমরা দূরে অতটা দরকার নেই যতটুকু শিখবো ততটুকু আমি একেবারে ক্লিয়ার কাট শিখতে পারি তো এটুকুই বুঝতে কারো সমস্যা আছে যে এখানে এ পেন ইজ অ্যান এ প্যাসিভ সাবজেক্ট কারো কি বুঝতে সমস্যা আছে কিন্তু আমি বাক্যের মধ্যে দেখলাম কি এখানে ভার্বের পরে কি আছে বাই মি আছে তাহলে বাই মি অর্থ কি আমার দ্বারা ম্যান এর দ্বারা করা হয় না করা হয় কার দ্বারা মি এর দ্বারা সুতরাং কারো কোনো সমস্যা নেই আচ্ছা আমরা এবার পরের পেজে চলে যাচ্ছি তাহলে বাংলা বাক্য থেকে সাবজেক্ট পাওয়ার উপায় আমি বলছি যে আমি সম্পূর্ণ নিজস্ব হইতে কিছু ব্যাপার দিয়ে দিব যেটা তোমরা নিজেরাই করতে পারবা পরীক্ষার হলে অন্তত আটকে গেলে যাতে বানিয়ে বানিয়ে লিখতে পারো বাংলা বাক্য থেকে সাবজেক্ট পাওয়ার উপায় অ্যাকশন তো আমরা পেয়েছি তাই না আবার বাংলায় যদি বলি বাক্যস্থিত ক্রিয়াকে কে কাকে কার কারা কাদেরকে কাদের কি কিসের আমি কয়টা দেখো কে কাকে কার কারা কাদেরকে কাদের কি কিসের
এক মিনিট একটু মুখস্থ করে দাও তো আমাকে কে পারবা কে কাকে কার কে কাকে কার কারলা কাদের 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 কি কিসের এইভাবে জাস্ট একটু মুখস্থ করে দাও কাদের হ্যাঁ মুখস্থ করো কে কাকে কার কারলা কারলা কাদের কাদের কারলা কাদের দ্বারা প্রশ্ন করে আমরা সাবজেক্ট পাই। আচ্ছা আমরা এবার দেখি পরবর্তী স্ক্রিনে দেখি কি আছে। দেখো এখানে আছে করিম রান্না করতে পারে। আচ্ছা আমি যাকে বলবো দেখি রোল নাম্বার 135 রান্না করতে পারে করতে পারো এটা আমি জানি কিন্তু আমি যে টেকনিকটা শিখাতে চাচ্ছি এটা একটু খেয়াল করবো। আমি করিম রান্না করতে পারে এখানে অ্যাকশন কোনটা রান্না স্যার অ্যাকশন কোনটা এখানে কুল স্যার অ্যাকশন হচ্ছে রান্না রান্না করা অ্যাকশন হচ্ছে রান্না করা তাহলে আমরা অ্যাকশনে প্রশ্ন করো দেখো কে রান্না করতে পারে করিম পারে করিম জি স্যার করিম কে রান্না করতে পারে করিম তাহলে ভারতে কে দ্বারা প্রশ্ন করে আমরা সাবজেক্ট পেতে পারি সবই লেখা যাচ্ছে এখানে কথা বললে কিন্তু এখানে স্ক্রিনে ভেসে আসে তো প্লিজ ডোন্ট ডিস্টার্ব ইন দ্য ক্লাস। আচ্ছা এটা এটাকে বুঝতে পারছো তাহলে ভার্বকে অ্যাকশনকে কে দ্বারা প্রশ্ন করে আমরা সাবজেক্ট পেতে পারি। আবার দ্বিতীয়টা তাকে দেয়া হয়েছিল রোল নম্বর 143 কিনা আসো হ্যালো 143 তাকে দেওয়া হয়েছিল দেওয়াটা হচ্ছে স্যার অ্যাকশন অ্যাকশন কোনটা দেওয়া দেওয়া রাইট এই তো গুড অ্যাকশন হচ্ছে দেওয়া আমরা অতীত বর্তমান দেখব না আমরা দেখব অ্যাকশন কোনটা তাকে দেওয়া অ্যাকশন হচ্ছে দেওয়া আচ্ছা প্রশ্ন করি তাহলে কাকে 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 দেওয়া হয়েছিল আমি বলেছি না কে কাকে দ্বারা প্রশ্ন করে সাবজেক্ট পাওয়া যায় কাকে দেওয়া হয়েছিল উত্তর হচ্ছে তাকে। আচ্ছা আমরা সাবজেক্টটা খুঁজে বের করার চেষ্টা করছি এরপর আমরা দেখি আমার যাওয়া উচিত এখানে অ্যাকশন কোনটা কাকে যাওয়া উচিত আমি অ্যাডমিট করবো এখন না দশ মিনিট পরে তানভীর ইসলাম বাদন কথা বলছো প্লিজ কথা বল। আচ্ছা এবার আর একটা বাক্য তারা আসবে তোমাদেরকে দেওয়া হবে এখানে অ্যাকশন কি দেওয়া করো তাহলে কি প্রশ্ন করা যেতে পারে তাদেরকে দেওয়া হবে কাদের যাওয়া
এখানে কি কোনো অ্যাকশন আছে এরপরে কক্ষটির একটি জানালা আছে আচ্ছা এখানে কি কোনো অ্যাকশন ভার্ব আছে না স্যার না স্যার কিসের ভার্ব তাহলে প্রশ্ন হচ্ছে কিসের একটি জানালা আছে কিসের একটি জানালা আছে কক্ষটি তাহলে আমরা কি পাইলাম আমাদের ইংরেজিতে একেবারে আমরা মনে করো যে এর আগে ইংরেজি কোনো তুমি জানোই না এখান থেকে শুরু করো ইনশাআল্লাহ হয়ে যাবে ঠিক আছে যদি বিশ্বাস থাকে হয়ে যাবে ইনশাআল্লাহ তাহলে আমরা কিভাবে আচ্ছা ঠিক আছে কিসের একটি জানালা আছে কক্ষটির একটি জানালা আছে কক্ষটি হচ্ছে এখানে সাবজেক্ট তাহলে আমাকে কি বলো তো কিভাবে বাক্যের সাবজেক্ট পেতে পারি প্রশ্ন করে ভার্ব কে প্রশ্ন করে স্যার ভার্ব কে প্রশ্ন করে কোশ্চেন করে আচ্ছা ভার্ব কে কি কি দ্বারা প্রশ্ন করে আমরা পেতে পারি আমরা যেহেতু ইংরেজির ফার্স্ট ক্লাস আমরা বলছি যে ইংরেজি জাস্ট ইয়া রাখো প্রথম কিছু ক্লাস এমন ভাবে পড়াবো যাতে তোমরা ফ্রি হ্যান্ড রাইটিং করতে পারো ঠিক আছে এরপর আমরা নেক্সট পেজে যাচ্ছি ডেভেলপিং রিডিং স্কিল আচ্ছা আমরা অনেক কিছু শিখি বিভিন্ন বলে রিডিং স্কিল কত করো লেটস ট্রান্সলেট দা ফলোয়িং সেন্টেন্স ইনটু বেঙ্গলি আই ক্যান হেল্প অর্থ কি আমি সাহায্য করতে পারি আমি সাহায্য করতে পারি ওকে আই শুড হেল্প ইংরেজি শিক্ষায় গোড়ায় গলদ হচ্ছে এখানে আমরা ছোটবেলায় কি শিখছি আই অর্থ কি আমি তিনটা অর্থ আছে মনে করতো যে আদর্শ লিপি করছে ইংরেজি আমরা দেখলাম আমাকে প্রত্যেকটা সাবজেক্ট কয়টা মিনিং হতে পারে তিনটা মিনিং হতে পারে এবার আসো Let's memorize the meaning of the subject. এটা তোমরা অলরেডি পারো কিন্তু একটু করতে হবে আবার আমি দিয়ে দিচ্ছি আই অর্থ আমি আমাকে আমার সাবজেক্টিভ মিনিং অবজেক্টিভ মিনিং পসেসিভ মিনিং ওই অর্থ আমরা আমাদেরকে আমাদের ই অর্থ তুমি তোমাকে তোমার তোমাদেরকে তোমাদের হি অর্থ সে তাকে তার দে অর্থ তারা তাদেরকে তাদের আর দে অর্থ তুমি ধরে নেবা ইংরেজি একেবারে কারণ আমি যেটা দিব একেবারে টপ করে ফেলতে হবে এগুলো এগুলোকে তাহলে দে এর কয়টা দে অর্থ তারা হয় এগুলো দে এর ছয়টা অর্থ হতে পারে
সেগুলো তুলে নিন স্ক্রিনশট দিয়ে রাখো নাকি কি স্যার স্ক্রিনশট আচ্ছা আমি আগে দিয়ে রাখ দিলাম তোমরা কি স্ক্রিনশট দাও নাকি তুলে নাও কোনটা স্ক্রিনশট নেই ব্রো স্ক্রিনশট স্যার এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখো তার তোলার জন্য ওয়েট করলে স্যার অনেক সময় লাগবে আর এরপরে আর সমস্যা নেই তোমাদের যেটা হবে এই ক্লাসটা আবার আমাদের একটা ওয়েবসাইট আছে জানো হ্যাঁ সবাই জানো জি স্যার তার নাম কি স্যার আরপিএলএস ওয়েবসাইট ডাউনলোড আপলোড করে দেয়া হবে বুঝছো ক্লাসটি আপলোড করে দেয়া হবে যারা ক্লাসটা করতে আমাদের ওয়েবসাইটে স্যার হ্যাঁ হ্যাঁ ওই ওয়েবসাইটে না স্যার ইউটিউব চ্যানেলে কোনটা তুমি বাসায় দেখতে পারবা আচ্ছা স্যার এর পরে যে আমরা চলে যাচ্ছি আমাদের সময় 4 মিনিট আছে তাপ সাবজেক্টিভ মিনিং অবজেক্টিভ মিনিং তাহলে ইট ইট অর্থ এটা এটা কি এটা ইহা ছয়টা অর্থ হতে পারে করিমের অর্থ যে কোনো নামের তিনটা অক্ষর অর্থ হয় করিম করিমকে করিমের যে কোনো নামের যেমন হুজ ব্রাদার যার ভাইকে যার ভাইয়ের এটা আবার কার ভাইয়ের এটা হতে পারে হু এর দেখো 12টা অর্থ হয় হু আমাদের এখানে সমস্যা হচ্ছে এখানে যে আমরা মেইন জিনিস শিখি অনেক কিছু জানি কিন্তু অর্গানাইজ করতে জানি না হু অর্থ যে যাকে যার যারা যাদেরকে যাদের কে কাকে কার কারা কাদেরকে কারা কাদেরকে কাদের হবে লাস্ট লাইনে লাস্ট লাইনে হবে কারা কাদেরকে কাদের স্যার প্রত্যেকটা অবজেক্টিভ মিনিং এ একটা করে ক থাকবে আর স্যার পসেসিভে স্যার একটা করে র থাকবে না স্যার কারা ওকে আমরা পরের পেজে চলে যাচ্ছি অনেকেই মানে পরে প্রবেশ করছে আবার 210 এরপরে আমরা পরের পেজে যাচ্ছি আনসার আচ্ছা বলো তো এখানে আমার আছে I have the subjective meaning I have আমার ইংরেজি তো মাই ফাইনালি কি কেন আই লিখলাম কারণ আমরা জানি ভার্বের আগে এর সাবজেক্টিভ রূপটা বসাতে হবে এই কারণে আমরা মাই হ্যাভ না বলে কি বলি আই হ্যাভ আমি তাকে পছন্দ করি আই লাইক হিম অবজেক্টিভ রূপটা বসবে এখন আমি যদি বলি আই লাইক হি তাহলে এটা রং কেন রং কারণ ভার্বের পরে আমাদের সবসময় অবজেক্টিভ আমি তার ভাইকে পছন্দ করি শেষ হয়ে গেলে কিন্তু আমাদের ক্লাস শেষ এক মিনিট আছে